সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের দেখাবো রাস্তা নতুন করে বৃদ্ধি করতেছে সরকারি লোকজন। দেখেন এখানে কাজ চলছে। এখানে যে রাস্তা বড় করার জন্য খোদাই করে সাইড দিয়ে বালু কেটে রাস্তা চওড়া করবে, এই জন্য কাজ চলতেছে। অনেক সুন্দর লেগেছে দেখুন কাজগুলো। আপনাদের যদি ভালো লাগে তাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।